আঙ্গুলে কাটি লিবে ডরা উপায় দিন পাই করছে ওটা সরু আছে না পড়ে কি চতে কি বলছে কাঁড়া বলছে এখন দারুন সাইডে ও যাবো না পাখি দিয়ে নিলে বসতে দিতে হবে তারপরে করতে হবে কই ওইটাই বটে না পয়সা এটাই কোনো লাভ হবে না কোনো ভালো করে ছাড় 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 তুই ছাড় আমরা রাখতে থাকো ছাড় তো একটা এক গ্লাস পর দেখাতে একটা না দেবে তো নাই এই খেলা খাবে কিন্তু হ্যাঁ না দেবি নাই হ্যাঁ তুই নেবি নাই তো সরা নদী গেল সরা কেমনে দেখা তাই নাই এখন ঠিক আছে এখন ঠিক আছে এটা থামবে তার ওদের আওয়াজটা আসছে বলে বলে কি গাছ হলো ঘুরে তিন চার কেউ খাই যে বিকাল গুনা নিয়ে আসবো কিন্তু বাড়ি তোদের জুনার পানি আছে এদিক ঘুরবো এদিকে ভালো সাইডে ডালটা